এই দেখ, আমি তোকে এইটার কথাই বলছিলাম। আচ্ছা, তোকে আমি কি বলে ডাকবো বলতো? মানে তোর তো একটা নাম দিতে হবে, এরকম করে তোকে ডাকা যায় নাকি? কি নাম দিই বলতো তোকে? ফুলমতি। তোকে আমি ফুলমতি বলে ডাকবো, কেমন? কেন বলতো? কারণ তুই ফুলের মতোই মিষ্টি। বেশ, আমিও তোমায় এখন থেকে বড় মা বলে ডাকবো। বড় মা? কেন বড় মা বলে ডাকবি? কেন কি জানি, আমার মনে হলো তুমি আমার বড় মা তাই। আচ্ছা, তাই ডাকিস। আচ্ছা, তুই এবার দেখ না এখানে কি আছে। এটার ওপারে কেউ আছে জানিস তো? দেখ না একবার, দেখ। না গো বড় মা, এমন জিনিস তো আমি আগে দেখেছি বলে মনে করতে পারছি না। ওপারে কেউ নেই তো? থাকতেই পারে, কে জানে, হয়তো এটাও কামিনীর নতুন কোনো মায়া। দাঁড়াও বড় মা, আমায় দেখতে দাও। কি জানি, আমার কেন জানি মনে হলো আমি আমি স্ফটিকের ওপার থেকে আমার কাঞ্চনের গলা শুনতে পেলাম। কিন্তু তাই বা কি করে সম্ভব? ভাবছি কে আছে ওপারে। আমার তো মনে হচ্ছে কোনো ভয়ানক প্রাণী চুপটি করে বসে আছে। দৈত্যদানও হতে পারে, গেলেই হয়তো ছপাং করে ঝাঁপিয়ে পড়বে। সে যেই থাকুক না কেন ফুলমতি, তুই একটিবার ভালো করে দেখ না তুই তুই কাউকে দেখতে পাস কিনা। আমার আমার বড্ড কৌতূহল হচ্ছে জানিস তো, স্ফটিকের ওপারে কে আছে জানার বড্ড কৌতূহল হচ্ছে। দেখ না ফুলমতি। কৌতূহল তো আমারও হচ্ছে। আমি তো যেতে পারছি না, তাহলে ফুলমতি কি করে চলে গেল? আমার আমার ফুলমতিকে আমি আমি কোনো বিপদের মুখে ঠেলে দিলাম না তো? ফুলমতি, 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 ফুলমতি কোথায় গেলি তুই? আমার জন্য ঠান্ডি আমাকে বলেছে স্নান করে নতুন জামা কাপড় পরে ঠান্ডির কাছে যেতে, তাই করব। আজ ওই বহুরূপী মেয়ের জন্য আমার এই অবস্থা। আমি ওকে এত সহজে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এত সব রাজকন্যা, আমার মনে হচ্ছে এই বাসি বোধহয় একবারই সাহায্য করবে। আমিও দেখবো তোকে দ্বিতীয় পরীক্ষার সময় কে সাহায্য করে।
আমার সাথে চালাকি? এর ফল ভালো হবে না, কিছুতেই ভালো হবে না। জানো তো দিদা, আমার না খুব আনন্দ হচ্ছে। তাই আরো আনন্দ হবে না, একটু প্রতীক্ষে কর। দিদা কি সুন্দর গো এটা। তাই আয়লা, নাতনি অনেক জায়গায় তো ঘুরলি, এবার আমার রাজ্যে ঘুরে দেখ এই উড়ন গোলকে চড়ে, চোখে তাক লেগে যাবে না। উড়ন গোলক কাছে গেলে তবে তো দেখতে পাবিলা। আয় আয় আমার সাথে, নাম। দেখার অনেক কিছুই আছে লা, চোখ থাকলেই দেখা যায়। আয় আয় আমার সাথে আয়। দিদা এটা তো বিশাল বড় গোলক দাদা গো, এখান থেকে বেরোবো কি করে আমি যদি হারিয়ে যাই? দিদা